এই দেখুন আমার গুগল মিটটা একদম ওপেন হয়ে গিয়েছে। ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদেরকে ওয়েব ক্যাম আনবক্সিং করে দেখাবো। তো ওয়েব ক্যাম খুব দরকার আজকালকার দিনে, এই লকডাউন সিচুয়েশানে বা অন্য সময়ে খুব দরকারি জিনিস। আমাদের যারা অফিসের কাজ করি, অফিস মিটিং, ভিডিও কনফারেন্স বা স্টুডেন্টরা যে পড়াশোনা করছে আজকালকার অনলাইনের মধ্যে, তো ওয়েব ক্যাম খুব দরকারি জিনিস। আর এই ওয়েব ক্যাম বাজারে অনেক রকম দামের আছে, কিন্তু আজকে আমি যেটা দেখাবো সেটা খুব অল্প দামের মধ্যে এইচডি কোয়ালিটি একটা ওয়েব ক্যাম, যেটার পিকচার কোয়ালিটি খুব সুন্দর। এই ক্যামেরাটা আমি আজকে অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে পিসি ক্যামেরা মিনি প্যাকিং। তো এটা হচ্ছে খুব এইচডি ক্যামেরা। এটার সম্বন্ধে আমি একটু বলে দিচ্ছি। এটাতে আছে কসমোসিপ টাইপ কালার, হচ্ছে CMOS ইমেজ সেন্সর। আবার আমি বলছি, কালার CMOS ইমেজ সেন্সার আছে এটা। আর ইউএসবি মাধ্যমে, মানে আপনি কম্পিউটার বা ল্যাপটপ আর মোবাইলেও যারা গেমিং করেন, গেমিংদের জন্য বলছি, একটা ওটিজি কেবল লাগিয়েও আপনারা গেমিং স্ট্রিম করতে পারবেন। তার জন্য অ্যান্ড্রয়েডে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, ড্রাইভার অ্যাপস। আর কম্পিউটার বা ল্যাপটপের জন্য কোনো ড্রাইভার লাগবে না, জাস্ট ইউএসবিতে কানেক্ট করলেই এটা অটো কানেক্ট। আর এটার পিকচার কোয়ালিটি আমি আবার দেখাবো। ক্যামেরাটা নিয়ে আসছে, আমি জাস্ট দেখাবো। ইউএসবি ক্যামেরাটা দেখতে খুব সুন্দর। এটাকে আমি নর্মালি ইউএসবি পোর্টের সঙ্গে অ্যাটাচ করেছি। দেখুন এখানে আমি এটার সঙ্গে একটা ইউএসবি কানেক্ট করে দিয়েছি। তো এবার এটাকে আমি, এই ক্যামেরাটাকে আমি, এখানে একটা অপশান আছে, দেখুন আমি অপশানটা দেখানোর চেষ্টা করছি। এই দেখুন এখানে একটা অপশান আছে, এটাকে এমনি করে একটা আপনি এরকম রাখতে পারবেন, ট্রাইপডেও লাগানোর একটা অপশান আছে। তো আমার যেহেতু এখানে আমি মনিটরের উপরে দেবো, তাই এই অ্যাঙ্গেলটা একটু অল্প খুলে আমি এটাকে জাস্ট এটার উপরে সেটিং করে দিলাম। ঠিক আছে, এই দেখুন এটাকে আমি পুরো সেট করে দিলাম। দেখতে পাচ্ছেন পুরো আমার ক্যামেরাটা সেট। এখানে আমি একটা এলইডি ল্যাম্প নিয়েছি, কারণ এখানে একটু অন্ধকার ভাব আছে। তো এটাতে অন্ধকারেও কেমন ছবি আসছে আমি সেটাও দেখাবো। তো এবার আমি গুগল মিট, আপনারা হয়তো অনেকেই গুগল মিট জানেন। তো গুগল মিট, আমরা এখানে একটা গুগল মিট আমার টাইপ করবেন, গুগল মিট, গুগলে গিয়ে মিট গুগল। এবার এখানে আপনার একটা অপশান আছে নিউ মিটিং, আর এখানে হচ্ছে ওল্ড। আপনি আগে যদি কোনো মিটিং করে থাকেন, ওটার লিঙ্ক যদি দিয়ে দেন তো এখানে হয়ে যাবে। আমি এখানে দিলাম নিউ মিটিং, ক্রিয়েট মিটিং ফর লেটার স্টার্ট অ্যান্ড ইনস্ট্যান্ট মিটিং। তো স্টার্ট অ্যান্ড ইনস্ট্যান্ট মিটিং আমি এখানে করে দিলাম। আমার স্ক্রিনের ফোকাসটাকে এবার আমি বন্ধ করব, কারণ এখানে লাইটটা পড়ে। এই দেখুন আমার গুগল মিটটা একদম ওপেন হয়ে গিয়েছে। আপনারা দেখলে বুঝতে পারছেন যে এটার পিকচার কোয়ালিটি কতটা সুন্দর। আমি লাইটটা যদি বাড়াই, লাইট আরও কাছে আনি, তো আপনারা বুঝতে পারবেন এটা অনেকটা এইচডি আসছে, কারণ এটা আপ ডাউন করে। তো এটা ওয়েব স্ট্রিমিং হয়, তার জন্য এর কোয়ালিটিটা চেঞ্জ হয়ে থাকে। তো আপনারা বুঝতে পারছেন, এটা দেখুন, এই দেখুন হাতটা আমরা দেখলে বুঝতে পারবেন কতটা পরিষ্কার, কতটা। তো এটা হচ্ছে সিম্পল, জাস্ট আপনি ইউএসবিতে কানেক্ট করে দেবেন। ইউএসবিটা কানেক্ট হয়ে যাওয়ার পর আপনার ওয়েব ক্যামটা, এখানে মুভমেন্ট অপশান আছে, এবার দেখলেই বুঝতে পারবেন
এটা কতটা ক্লিয়ার হচ্ছে, একদম সমস্ত পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এটার কোয়ালিটি খুবই সুন্দর। এটার দাম আমার অ্যামাজনে পড়েছে 999। এটার প্যাকেটটা আমি দেখাচ্ছি, দেখুন। তো 999 টাকাতে এত সুন্দর, আর এত সুন্দর দেখতে, লুকসটা দেখুন। আর আপনার সামনে যদি একটা এলইডি বাল্ব আপনি দিয়ে দিতে পারেন, বা এই জাতীয় কোনো ল্যাম্পও আপনি ব্যবহার করতে পারেন। এবার হ্যাঁ, লাইট বন্ধ করে কেমন আসছে আমি সেটা দেখাবো। আমি এখানে লাইট বন্ধ করে দিলাম। আমি এখন লাইট বন্ধ করে দিয়েছি, আর আমার এদিকে একটা শুধু উইন্ডো ওপেন আছে, আর কোনো লাইট কিন্তু বাড়ির মধ্যে জ্বালাইনি। আপনারা লাইট দেখলে বুঝতে পারবেন। এবার আমি দেখাচ্ছি ওয়েবক্যামটা, দেখুন অন্ধকারেও খুব সুন্দর আসছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদের এই ওয়েব ক্যামেরাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা আপনারা ল্যাপটপে, মোবাইলে, টিভিতেও আপনারা সেট করতে পারবেন, অ্যান্ড্রয়েড টিভিতে একইভাবে। যে কোনো জাস্ট এটা প্লাগ অ্যান্ড প্লে, কোনো রকম কিছু লাগবে না। আর সমস্ত ফিচার্স এখানে দেওয়া আছে, এটা অ্যামাজনে পেয়ে যাবেন। আমি আমার অ্যামাজনের লিঙ্কটাও নিচে দিয়ে দেবো। এটা খুব সুন্দর ক্যামেরাটা, কারণ বাজারে অনেক রকম দামি দামি ক্যামেরা আছে। আর আপনারা যখন কিনবেন একটু ভালোই কিনবেন। এবার ভালো মানে বলছি না যে বেশি দাম দিয়ে, 1000 টাকার মধ্যে এই ক্যামেরাটা কিন্তু খুব সুন্দর ক্যামেরা। মানে এর পিকচার কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি, আমার মোবাইলে ঠিক বোঝা যাবে না, এর পিকচার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।